আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আমাদের নাটোর জেলার কালীগঞ্জ থানা সিংড়ার কালীগঞ্জে আছি। তো এখানে কাজ চলতেছে, মূলত আমরা টিএমএসের অধীনে কাজ করে দিতেছি। আমাদের সাথে মুক্তার আছে, সাদিকুল আছে, রিপন আছে। তো যাই হোক, টিএমএসের অধীনে বাংলাদেশের যত কাজ আছে সব কাজে আমার ইয়েতে চলতেছে। তো আজ করে দিলাম, হয়তো বা এটা দেখা যাচ্ছে যে আপনার সময় লাগবে 1 বছর। ছাগলটা অনেক চিল্লাপিল্লা করেছে। যেগুলোর কথা সেগুলো আপনাদের জানানো শেষ। ব্লাড কাপ থাকা যাবে না। আর মূল কথা, অপারেশন করার পরে 10টা দিন পরিচর্যা করতে হবে। একটা দেশের থেকে আপনারা টাকা নেবেন, পরিচর্যা যদি না করেন হলো না। আর যত্নের রত্নমনে, এটা হচ্ছে 1 নম্বর কথা। যত্ন করলে আপনার ফল আসবে। একই জায়গাতে অনেকে করছে, আরেকজন করছে, যত্ন নেয় না। যত্ন না দিলে আপনার জিনিসটা হবে না। ডাইরেক্ট কথা, 15 দিন পর পর আপনি চেক করতে হবে কি অবস্থা। আর মাসে 2 একবার করে আপনি দেখতে হবে যে ঝিনুকটি মারা গেছে কিনা। এটা শুধু করেন, আপনার জিনিস 100-তে 100 রেজাল্ট। আচ্ছা, উনি নিজে যদি করে, একটা লোক যদি নিজে করে, মোটামুটি নিজে করলে, মানে এগুলো অপারেশন নিজেই করতেছে, তাহলে সেখানে একটু কম খরচ যাইতেছে মোটামুটি। এই বৃষ্টির মাঝে আমরা কাজ করতেছি। হ্যাঁ, এই বৃষ্টির মাঝে দেখেন বৃষ্টির কি অবস্থা, চারিদিক বৃষ্টি পড়তেছে, অনেক বৃষ্টি। এর ভিতর কাজ করা হচ্ছে। এটা যদিও আপনার কালীগঞ্জ সিংড়া কালীগঞ্জ আর কি। তো এই এলাকাতে আছি নতুন করে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।